চারিদিকে থই থই পানি, দেখে বোঝার উপায় নেই কোনটি সড়ক আর কোনটি নদী। হাঁটু পানি মারিয়ে চলাচলে বেশ বেগ পেতে হচ্ছে এলাকাবাসীকে। উজানের ঢলে হাওরে পানি বাড়তে থাকায় সুনামগঞ্জ তাহিরপুর সড়কের শক্তিয়ার খোলা অংশে ১০০ মিটার এলাকা তলিয়ে গেছে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়েছে। দুর্ভোগে পড়েছেন স্থানীয় সহ পর্যটকরাও। ভরসা এখন নৌকা, কিন্তু সেখানেও রয়েছে ভোগান্তি। বিকল্প পথে নৌকা করে যাতায়াতের জন্য দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে অনেকে। রাস্তা পানিতে ডুবে গেছে, আমাদের গাড়ি এখানে থেমে গেছে, সামনে আর যেতে পারছি না। এখন নৌকা ও ভাড়া মনে হয় বেশি চাইতেছে। সমস্যা হইতে নৌকা যাইতেছি ৫ টাকা জায়গা ১০ টাকা নিতেছে। পানি উন্নয়ন বোর্ড বলছে ছাতক ছাড়া জেলার সবকটি নদীর পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। আর জেলার বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্র আগামী ৭২ ঘন্টা ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। উত্তরের তিস্তাপাড়ের মানুষও রয়েছেন আতঙ্কে। বাড়ির দ্বার প্রান্তে চলে এসেছে পানি, যে কোনো সময় রয়েছে তলিয়ে যাওয়ার শঙ্কা। তবে এরই মধ্যে ডুবে গেছে চরাঞ্চলের ফসলি ক্ষেত। লালমনিরহাটবাসীর অভিযোগ, পানি নিয়ন্ত্রণে ব্যারেজের ৪৪টি গেট খুলে রাখায় ভোগান্তির শিকার হচ্ছেন তারা। কখন যে পানি ঢোকে এখন তো বলা যাচ্ছে না, এখন পানি তো বৃদ্ধি পাচ্ছে। পানি বোর্ড কোনো খবর টবর নেয় না, ভয়ে আতঙ্ক। এছাড়া নেত্রকোনাতেও সোমেশ্বরী, কংস ও উদ্বাখালী নদীর পানি বেড়েছে। ঈদের কয়েকদিন আগে থেকে শুরু হওয়া টানা বর্ষণে রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।